একদম। নমস্কার, আপনারা দেখছেন বেয়ারা ইংলিশ। আমি অশোক এবং আমার সঙ্গে আছে ছোট্ট স্টুডেন্ট অঙ্কিতা। আজকে আমরা শিখব সাউন্ড অফ দ্য লেটার, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি অক্ষরের সাউন্ড বা আওয়াজটা কেমন। এটা শিখলে কি হয়, আর উচ্চারণের বই ছাড়াও ইংরেজি পড়া সম্ভব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ছোট বা বড় উভয়েরই ইংরেজিতে সঠিক বানান লিখতে মারাত্মক সাহায্য করবে। চলো দিদি, আমি কার্ড দেখাবো, তুমি ওর সাউন্ডটা শুধু বলবে, হ্যাঁ? আরেকবার বলবো। B আরেকবার। B এই দুটো সাউন্ড হচ্ছে, একটা হচ্ছে আর একটা হচ্ছে D D একবারে বলবে। A বলো। A আরেকবার একদম রিল্যাক্স। G G দাঁড়িয়ে তুমি দাঁড়িয়ে দিয়ে আরেকবার। E আরেকবার। E G বলো। G আরেকবার। বলো। বলো। আরেকবার। O বলো। O Go Go আরেকবার। বলো। আরেকবার। A আরেকবার। A আমি বললে বলবে না, তুমি একবারই বলবে। আরেকবার। O আরেকবার। O বলো। E E আরেকবার। চলে আসো সামনে আসো। সাউন্ড করবে, আমি কি বললাম? সাউন্ড করবে। করো, হাত দাও। M এহ হুম হচ্ছে। M যদি এখানে টি লাগিয়ে দিই, সাউন্ড করো। এহ, M হাত যাবে না। এই, বলো। Ant যদি এখানে ডি, টিটা বাদ দিয়ে ডি করে দিই, সাউন্ড করবে। D Ant সাউন্ড করবে, হ্যাঁ? E A চলো। A N সাউন্ড। D A D বলো। D
এ ডেন সাউন্ড করুন, হাত যাবে মুখ যাবে। ইট সাউন্ড করুন, অ্যাট এম করে দিয়ে হচ্ছে অ্যা আরে সাউন্ড অ্যা ম্যাট যদি এখানে সি করে দিই তাহলে হচ্ছে অ্যা খ্যাট যদি এখানে এস করে দিই তাহলে হচ্ছে অ্যা স্যাট সিম্পল লজিক। হ্যাঁ, এর পাশাপাশি মা বাবা বা আম্মা আব্বা বা আয়ু বাবা যাই বলুন না কেন, ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, ইংরেজিতে যে 26টি অক্ষর আছে, এই 26টি অক্ষরের যে সাউন্ড আমরা আমাদের বাচ্চাদের না শেখাতে পারলেও অন্তত 5টি যে ভয়েল আছে তার সাউন্ডটা অবশ্যই শেখাতে হবে। এবং আমি বিশ্বাস করি মা বাবার থেকে বড় শিক্ষক এই পৃথিবীতে নেই। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তো ঠুকতেই হবে, এবং চ্যানেলটা নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে বা ফ্রেন্ড সার্কেলে অজস্র শেয়ার করতে হবে ভাই। তো ধন্যবাদ, ভালো থাকবেন।